আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি শহীদুল হক বাপ্পি হাজারি দি সাডেনলিংক ইনকিউবেটর কোম্পানির পক্ষ থেকে আপনাদের জানাই প্রীতি ও শুভেচ্ছা। আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা দেওয়া হলো। দীর্ঘস্থায়ী ইনকিউবেটর খুঁজছেন ভালো হ্যাচিং এর জন্য? তবে সাডেনলিংক ইনকিউবেটর হতে পারে আপনার প্রথম পছন্দ। বর্তমানে আমরা আমাদের প্রতিটি ইনকিউবেটরের 1 বছরের গ্যারান্টি কার্ড সহকারে ইনকিউবেটর দিয়ে যাচ্ছি। আসসালামু আলাইকুম আর সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করছি আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতে বেশ ভালোই আছেন। দর্শক, গত ভিডিওগুলোতে আপনারা আমাদের রিকোয়েস্ট করেছিলেন যে বাপ্পি ভাই আপনাদের 2 বছরের গ্যারান্টি কার্ড সহকারে যে ককশিটের ইনকিউবেটরটি করেছেন, এই ইনকিউবেটরে আমাদের কিছু হ্যাচিং দেখান। তো আমরা গত বেশ কয়েকটি ভিডিওতে ডিম বসানোর কিছু ভিডিও দিতে সক্ষম হয়েছিলাম। তো আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতে আজকে আমাদের এখানে এই ককশিটের ইনকিউবেটরে মুরগির বাচ্চা ফুটেছে। তো আমরা পরীক্ষামূলক 11টি ডিম দিয়েছিলাম, আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতে 10টি বাচ্চা ফুটেছে। তো এই ইনকিউবেটরে আপনারা হাঁসের ডিম যদি বসান তাহলে 65 থেকে 75টি বসাতে পারিবেন। যদি দেশি মুরগি বসান সেক্ষেত্রে 75 থেকে 85টি বসানো যাবে। তো দেখতে পাচ্ছেন দর্শক এর বাচ্চা ফুটানোর প্রক্রিয়াগুলো। ভেতরে দেখা যাচ্ছে একটি বাচ্চা ফুটেছে, কাঁচা বাচ্চা। বাংলাদেশে একমাত্র ইনকিউবেটর যেখানে চড়ুই পাখির ডিম থেকে শুরু করে উট পাখির ডিম পর্যন্ত বসানো যায়, এবং আমরা কিছু পূর্বের ভিডিওতে দেখাতে সক্ষম হয়েছিলাম। অনেকে রিকোয়েস্ট করেছেন যে বাপ্পি ভাই আপনাদের যে ম্যাজিক সার্কিট দিয়ে ইনকিউবেটরের কন্ট্রোলারটি করেছেন সেগুলো দেখান। এটি হচ্ছে আমাদের ম্যাজিক সার্কিট। আপনারা যে কেউ আমাদের এই সার্কিট দিয়ে আপনাদের ঘরে পরিত্যক্ত, অনেকের বাসায় রয়েছে চাইনিজ ইনকিউবেটরগুলো ছোট আকৃতির। আমরা গত কিছুদিন আগে একটি ভিডিওতে চাইনিজ ইনকিউবেটর মেরামত দেখানোর পর আমাদের হাতে প্রায় 8 থেকে 10টি চাইনিজ ইনকিউবেটর এসেছে, যেগুলো খামারি ভাইদের ঘরে পরিত্যক্ত অবস্থায় ছিল। তো আমরা আগামী ভিডিওতে আপনাদের কিভাবে চাইনিজ পরিত্যক্ত ইনকিউবেটরগুলোকে আমাদের এই ম্যাজিক সার্কিট লাগিয়ে মেরামত করে থাকি সেই বিষয়ে একটু ভিডিও দেখাবো। এই ইনকিউবেটরটিকে আমরা 6500 টাকা বিক্রি করে থাকি। আলাপ আলোচনায় কিছুটা কম করা যাবে। তো সঠিকভাবে লক্ষ্য করলে দেখবেন এখানে বাড়তি কোনো কিছুই নেই, হিটিং এলিমেন্ট দেখা যায় না বললেই চলে। তো অনেক খামারি ভাই আমাদের রিকোয়েস্ট করেছিলেন যে বাপ্পি ভাই আপনাদের এই ইনকিউবেটরের ভিতরের ভাগগুলো দেখান। দেখতে পাচ্ছেন একটি ময়ূরের ডিম অবশিষ্ট রয়েছে, দেখা যাচ্ছে আরেকটি বাচ্চা ফুটতে যাচ্ছে। এটি খুবই অত্যাধুনিক মেশিন দ্বারা টার্নিং ট্রেটি করেছি, দেখতে পাচ্ছেন। এখানে আমরা পরীক্ষামূলক এক খামারি ভাইয়ের কাছ থেকে 11টি ডিম এনে থাকি, তারই বাচ্চা দেখতে পাচ্ছেন। আপনারা অনেকে জানেন যে আমাদের ল্যাবরেটরিতে আমরা বিনামূল্যে বিনা পয়সায় বিগত 17 বছর যাবৎ হাঁস মুরগি টার্কি তিতিরের বাচ্চা ফুটিয়ে আসছে। এই ইনকিউবেটরটি মাত্র 36 ওয়াটে চলে থাকে, মাত্র 36 ওয়াটে চলে থাকে। আর এখানে কোনো বাড়তি তার বা বাড়তি কোনো কিছু নেই। এটি সম্পূর্ণ এসি, সম্পূর্ণ ডিসি, সোলার সিস্টেম, বৈদ্যুতিক প্রযুক্তি, জেনারেটর, আইপিএস সব কিছু দিয়ে চালানো যাবে। আর এই ইনকিউবেটরটি নষ্ট হলে আপনারা ঘরে বসে মেরামত করতে পারবেন। তো আশা করছি দর্শক আজকে আমাদের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আমাদের ককশিটের ছোট ইনকিউবেটর সম্বন্ধে ন্যূনতম কিছু ধারণা দিতে সক্ষম হয়েছি। তো সব মিলিয়ে ভালো থাকবেন দর্শক। আজ আর নয়, আজ এ পর্যন্ত। আল্লাহ হাফেজ।